আজ এমন এক গ্লাস পানীয় বানিয়ে দেখাবো যা আপনার বুকে জমা কফ, কাশি, গলা ব্যথা, টনসিলের ব্যথা, অ্যাজমা বা হাঁপানি সবকিছু ভালো করে দিবে। পাশাপাশি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে দিবে। শুধুমাত্র সপ্তাহে 3 দিন এটিকে সেবন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই উপকারী পানীয়টি সেই সব ভাইরাসের জন্য যেসব ভাইরাস মৌসুম পরিবর্তনের জন্য আমাদের শরীরে বিভিন্ন রোগ হিসাবে হানা দেয়। বন্ধুরা, আপনারা কি জানেন এইসব ভাইরাস থেকে মাত্র 20% রোগ যেটা আধুনিক সায়েন্স মানে ঔষধের মাধ্যমে সেরে ফেলা যায়, আর বাকি 80% রোগের সাথে আমাদের শরীর লড়াই করে। হ্যাঁ বন্ধুরা, আমাদের শরীর সবসময় ব্যাকটেরিয়ার সাথে লড়াই করে। প্রতি বছর এমন সব ভাইরাস আসে যেগুলোর চিকিৎসা অতি দ্রুত করা সম্ভব হয় না। এই ভাইরাসের জীবাণু থেকে তারাই লড়াই করতে পারে যাদের মধ্যে ইমিউনিটি সিস্টেম মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। আর এই জন্যই আজকে আমি আপনাদেরকে এমন একটি পানীয় বানিয়ে দেখাবো যেটা আপনার শরীরে গিয়ে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সাথে লড়াই করবে। আর এই পানীয়টি খাওয়ার সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এত উপকারী পানীয় বানাতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগবে। তাহলে বন্ধুরা চলুন পানীয়টি কিভাবে তৈরি করব দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের সকলকে একটা ছোট্ট অনুরোধ, তা হলো আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটি দেখে আপনারা এতটুকু উপকৃত হয়েছেন, তাহলে প্লিজ এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়টি জানতে পারে। বন্ধুরা, এই পানীয়টি বানানোর জন্য সবার প্রথমে একটি পাত্রে 1 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিন। অর্থাৎ পানি আপনার পরিবারের সদস্যদের সংখ্যা অনুযায়ী নিতে পারেন। আর যদি একজনের জন্য বানিয়ে থাকেন তাহলে 1 গ্লাস নেবেন। এরপর যা লাগছে তা হলো আদা এইভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, এই আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ গুণ। আদায় অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট রয়েছে যা আমাদের ঠান্ডাজনিত যে কোনো সমস্যা দূর করার ক্ষমতা রাখে। আমি এখানে 1 চামচ পরিমাণ আদার কুচি দিলাম। এরপর যা লাগছে তা হলো কালো জিরা। কালো জিরাকে সব রোগের মহা ঔষধ বলা হয়। এর সম্পর্কে আলাদা করে বলার আর কিছুই নেই। জ্বর, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, গলা ব্যথা দূর করার জন্য কালো জিরা যথেষ্ট উপকারী। এখানে আমরা আধা চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিব। এরপর এখানে যা দিব তা হচ্ছে লবঙ্গ এবং এলাচ। লবঙ্গ এবং এলাচ শ্বাস প্রশ্বাস জনিত সমস্যা যেমন হুপিং কাশি, অ্যাজমা, ফুসফুসের সংক্রমণের মতো সমস্যার হাত থেকে আমাদের মুক্তি দেয়। আমি এখানে 2টি লবঙ্গ ও 2টি এলাচ নিয়েছি। বন্ধুরা, সবশেষ আমাদের যা লাগবে তা হলো হলুদ। এখানে আমি হলুদের গুঁড়ো নিয়েছি। হলুদ এখানে আমরা সামান্য পরিমাণে দিব। হলুদ আমাদের লিভারকে ডিটক্স করে, শরীরের ভিতর থেকে সব রকমের সংক্রমণকে বের করে দেয়, যার ফলে আমাদের লিভার ও পেট সাফ হয় এবং ইমিউনিটি সিস্টেমও বাড়ে। সবগুলো উপাদান একত্রে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে অল্প আঁচে চুলায় জাল করতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে অর্ধেক হয়ে যায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার এই পানীয়টি কিন্তু অর্ধেক হয়ে এসেছে। এখন এটা আমি নামিয়ে নিব। এবারে একটি পরিষ্কার গ্লাসে ছাঁকনির সাহায্যে এই পানীয়টি ছেঁকে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভিডিওতে। বন্ধুরা, এই পানীয়টি ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এটি যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখনই এটি আমাদের চায়ের মতো চুমুক দিয়ে খেতে হবে। বন্ধুরা, এটি যদি একদম ঠান্ডা হয়ে যায় তখন যদি এই পানীয়টি আপনারা সেবন করেন তাহলে এর কার্যকারিতার গুণ নষ্ট হয়ে যাবে। এটি যখন হালকা কুসুম গরম অবস্থায় থাকবে তখনই এটি আমাদের সেবন করতে হবে। এই পানীয়টিতে কোনো প্রকারের চিনি বা মধু যোগ করা যাবে না। এই পানীয়টি বাচ্চারাও খেতে পারবে, তবে তাদের বয়স অবশ্যই 5 বছরের উপরে হতে হবে। 5 বছরের বেশি যেসব বাচ্চার বয়স তারা এই পানীয়টি খেতে পারবে 2 থেকে 3-4 চামচ। আর এই পানীয়টি অবশ্যই প্রাপ্তবয়স্করা খেতে পারবে। এই পানীয় খাওয়ার মাধ্যমে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, বরং আপনার শ্বাসকষ্ট, গলা ব্যথা, খুসখুসে কাশি ইত্যাদি সংক্রমণ দূর হয়ে যাবে। এই পানীয়টি আপনারা সকালবেলা খালি পেটে সেবন করবেন এবং এটি সপ্তাহে 3 দিন সেবন করতে হবে। তাহলে আপনার অ্যাজমা বা শ্বাসকষ্টজনিত যে কোনো সমস্যা, জ্বর, সর্দি, বুকে জমা কফ, কাশি যে কোনো সমস্যা একদম দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং একটি কমেন্ট করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের সামনের দিকে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আর বেশি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।